হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা নিয়ে এসেছি আপনাদের জন্য নতুন একটি আপডেট ভিডিও। যে ভিডিওটিতে আপনারা রেলওয়ের টিকিট কিন্তু ইমো থেকে কাটতে পারবেন। দেন প্রথমত আমি আমার পরিচয়টুকু দিচ্ছি। আমি হচ্ছে MR.Mosaraf হোসেন, ইমো অফিসিয়াল ডায়মন্ড সেলার। তো ইতিপূর্বে আপনারা আমার চ্যানেলে অনেকগুলো ভিডিও দেখেছেন। যারা হচ্ছে ডায়মন্ড সেলিং নিয়ে বিভিন্ন কাজ করতে চান তারা অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করবেন। তো এছাড়া আইএমওর বিভিন্ন আপডেট সম্পর্কে জানতে চাইলেও কিন্তু আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে, অথবা আমাদের হোম স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে আপনারা কিন্তু কন্ট্যাক্ট করতে পারেন। তো আজকের আপডেটটি দেখার জন্য আপনাকে প্রথমে যে কাজটি করতে হবে আমরা সেই ডিটেলস কাজটি দেখিয়ে দিচ্ছি। তো আমরা প্রথমে আমাদের পিকটার উপরে একটা টাচ করে দেবো, দেন হচ্ছে পিকটার উপরে একটা টাচ করার পরে এরকম একটা ইন্টারফেস শো করবে। তো এইখানে আমরা একটা ফিউচার দেখতে পারবো, যে ফিউচারটা হচ্ছে আপনাদের এখানে রয়েছে। এই ফিউচারটা আপনারা এখানে দেখতে পারবেন, রেলওয়ে টিকিট রোবট। এই সিস্টেমটির মাধ্যমে আপনারা হচ্ছে আপনাদের কাঙ্ক্ষিত সেই টিকিটগুলো কাটতে পারবেন। সেই হচ্ছে আপডেট। এই আপডেট কিন্তু একটা চমকপ্রদ আপডেট। আমি এটাতে একটা ক্লিক করে আপনাদেরকে দেখাচ্ছি, এটা কিন্তু 99% সাকসেস। তো আমরা এখানে যদি টাচ করার পর আপনাদেরকে একটু লোড নেবে, যার নেটওয়ার্ক পরিস্থিতি একটু ভালো, দেন হচ্ছে সে কিন্তু দ্রুত এখানে চলে আসবেন। তো এইখানে হচ্ছে আপনারা কিন্তু রেলওয়ের যে টিকিটটা রয়েছে, দেন হচ্ছে এটা কিন্তু এখান থেকে কাটতে পারবেন। দেন এখানে হচ্ছে ফ্রম, তারপর হচ্ছে টু, এখানে হচ্ছে আপনি কোন জায়গা থেকে হচ্ছে মানে উঠতে চান, দেন হচ্ছে এটা এখানে দিয়ে দিবেন। দেন আমি যদি এখানে ময়মনসিং দিই, দেন হচ্ছে আপনারা কিন্তু এভাবে দিতে পারেন। তারপর টু এখানে সিলেক্ট করতে পারেন। দেন হচ্ছে ধরেন হচ্ছে আমি এখানে ঢাকা সিলেক্ট করে দিলাম, ঢাকা। তারপর এখানে আমরা একটা ডেট সিলেক্ট করতে পারি। দেন সাপোজ হচ্ছে আমি একটা ডেট সিলেক্ট করলাম, ওকে দিয়ে দিলাম। দেওয়ার পরে এখানে চার্জ টিকেটে একটা টাচ করব। আমরা চার্জ টিকিট দিলে এখানে যদি এরকম কোনো টিকিট থেকে থাকে, এখান থেকে কিন্তু আমরা সেই টিকিট কিন্তু কাটতে পারবো। এই ফিউচারটি কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। তারপর এখানে কিন্তু টাস্ক সেন্টারও এখানে পেয়ে যাচ্ছেন। আপনাদের যে টিকিটটা কেটেছেন ওটার টাস্ক সেন্টার কিন্তু এখানে রয়েছে। এমনকি এই ফিউচারটাকে কিন্তু আপনারা অন্যদের কাছে শেয়ারও করার জন্য আমাদের এই অপশনেতে টাচ করে আপনারা কিন্তু আপনাদের আইএমও যে ফ্রেন্ড সার্কেল রয়েছে তাদের মাধ্যমে শেয়ার করতে পারেন। আমি এখান থেকে শেয়ার করে দিলাম। এভাবে কিন্তু আপনারা আইএমও থেকে কিন্তু এখন বাংলাদেশ রেলওয়ের যে টিকিটগুলো রয়েছে আপনারা কিন্তু সেই টিকিটগুলো কিন্তু এখান থেকে কাটতে পারবেন। এই পুরো ফিউচারটির আপডেট দিচ্ছে কিন্তু আইএমও কোম্পানি। এই ফিউচারটি কিছুদিন আগে হচ্ছে আমাদের ফিডব্যাক কালেক্ট করা হয়েছে, এখন এই ফিউচারটি কিন্তু চলে এসেছে। তো আইএমও আমাদের জন্য সার্বক্ষণিক কাজ করে যাচ্ছে আপনাদের প্রতিনিয়ত প্রয়োজনীয় চাহিদা মেটানোর জন্য। তো আপনারা অবশ্যই এই ফিউচারটি ব্যবহার করবেন যেন আমাদের উপকৃত হন। এছাড়াও আপনাদের আরেকটি অপশন রয়েছে আইএমও প্লে। আইএমও প্লে সম্বন্ধে আপনাদেরকে পরবর্তীতে আমরা একটা ধারণা দিব। তো আপাতত আমরা হচ্ছে টিকিট নিয়ে কাজ করছি। এই আপডেটটা চলে আসবে আপনাদের কাছে অতি শীঘ্রই। আপনারা কিন্তু 90% কাজ ওকে, দেন হচ্ছে আর 1% কাজ ওকে হলেই কিন্তু আপনারা এই ফিউচারটি ইউজ করতে পারবেন। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। সেই 1% হচ্ছে কাজ ওকে হলেই কিন্তু আমরা এখানে ফুললিভাবে টিকিট কাটতে পারবো। তো সবার আগে আমি হচ্ছে এই ভিডিওটা আপনাদেরকে দিয়ে দিলাম, যেন আপনারা সবার আগে আপডেটটা পেয়ে যান। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।